এ বুঝতে পারছি না হাঁচির চ্যালেঞ্জ হচ্ছে না করোনা টেস্ট করতেছি। হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি কেন হাসছি বলো তো? প্রথম থেকেই আমি ভেবেছিলাম আমি এই ধরনের চ্যালেঞ্জ কোনোদিনও করব না আর এই ধরনের কাজ কোনোদিনও করব না। কিছুদিন আগেই রূপাকে আমি বলে এসেছি, ব্লগ উইথ রূপা, রূপা এরকম কাজ করো না, নিজেকে কষ্ট দিয়ে কোনো চ্যালেঞ্জ করতে যেও না। আর দেখো একদিন পরেই আমাকে চ্যালেঞ্জ করেছে। চ্যালেঞ্জটা আমাকে করেছে অ্যাডমিন জেকব। স্নিজিং চ্যালেঞ্জ করো, সেই এক হাঁচির চ্যালেঞ্জ করো। তা এখন কি করব বলো? যে আমার ভিউয়ার্স, সে আমাকে রিকোয়েস্ট করেছে, রাখতেই হবে। এবার বুঝতে পারছি সবাই নিজের কষ্ট করেও কেন করছে। রাখতেই হবে, কথা তো রাখতেই হবে বলো। তো চলে এসছি আমি জানি না আমি কদ্দূর কি পারবো, আমি জানি না, কারণ আমার শরীর আমার প্রচণ্ড উইক, কোনো কিছুতেই আমি প্রচণ্ড দুর্বল হয়ে পড়ি। মুখের কথাই যা আছে ফটং ফটং করতে পারি, এছাড়া আমি খুব একটা না। যাই হোক, তো আমি দেখো হাঁচি দেওয়ার জন্য চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্ট করতেই হবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট না করলে হবে? তো এটা কি বলো তো, এটা ফুলঝাড়ুর একটা খেজুর পাতা আর কি। বুঝতেই পারছো কি এটা। এটা ধনতেরাসে আমি নতুন কিনে এনেছি, এখনও ইউজ করিনি। তো সেটা প্রথম এই ধুলোগুলো থাকে না, ওগুলো ঝাড়তে গিয়ে একটা পড়ে গেছে। আমার মনে হয় এই চ্যালেঞ্জ হবে, সেই জন্যই এটা পড়ে গেছিলো। তো এটাকে ভালো করে ধুয়ে তারপরে নিয়ে এসেছি। তো শুরু করি, আর কথা বাড়াবো না, এবার স্নিজিং চ্যালেঞ্জ শুরু করি। আমি ভিডিওটা শুরু করার আগে অনেকের ভিডিও দেখে এসেছি, খুব কষ্ট হয়, কিন্তু নাকে খুব প্রেশার পড়ে। আমি জানি না আমার কি হবে, ভগবান রক্ষা করো আমাকে। ওকে, ভয় লাগছে আমার। রুমাল নিয়ে নিয়েছি, সর্দি বর্দি বেরোলে দেখবা তোমরা। জয় বাবা লোকনাথ, রক্ষা করো আমাকে। কি এত চুলকা, এত হাঁচি আসে না নাকি? এই দিয়ে হবে না? কোনো কাগজের কিছু নিতে হবে নাকি? তার দ্বারা কাগজ নিয়ে আসি। তো চলে এসেছি কাগজ রোল করে নিয়ে, ওটা দিয়ে হচ্ছিল না, নাকে লাগছিল। যাই হোক, চেষ্টা করি। ওরে বাবা রে, লেখো একটা। বাবা, ওরে মা, গোরে মা, দুটো। ওরে বাবা, মাথায় লাগে তো। ব্রেন ট্রেন গিলুমিলু খুলে বেরিয়ে আসবে না তো? এবার এই নাকে ট্রাই করি। তিনটে বাবা, ভিজে গেছে, চিড়ে গেছে। এই 85 পানা, এটা দেওয়ার হবে না, এটা ভিজে গেছে। পাঁচটা বাবা। বাবা, 6টা হয়েছে, আর হচ্ছে না। নাক জ্বালা করছে, সর্দি চলে আসছে। এখন শুধু সর্দি আছে, আর হাঁচি নাই।
নাকে সুরসুরি জিনিসটাই গায়েব হয়ে গেছে নাকের থেকে, তা হবে কি করে? সুরসুরি দিয়েই তো হাঁচি হয়, সুরসুরিটাই গায়েব হয়ে গেছে। বাবা 7টা। আটটা। বাবা নয়টা। কার থেকে বেশি করলাম কম করলাম জানি না, কিন্তু আমি আমার লেভেল ক্রস করে ফেলেছি। লাস্ট একটা দেখি ট্রাই করি হয় কিনা। নাকে জ্বালা ধরে গেছে, ব্রেন কাজ করছে না। দশটা ডান। আর পারবো না, আর করবো না, আমি ডান। 10টা। বাপের জন্মে এরকম খোঁচায় খোঁচায় হাঁচি বের করি নাই, এই প্রথম বাপের জন্মে খোঁচায় খোঁচায় হাঁচি বের করলাম। উফ, আমার কাছে বিগেস্ট চ্যালেঞ্জ এভার। এখন আর কথা বলার মুহূর্তে নেই, ঘাট ঠাট সব ধরে গেছে। ভালো লাগলো নতুন একটা চ্যালেঞ্জ করে, সত্যি কষ্টকর চ্যালেঞ্জ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম খাওয়া দাওয়ার চ্যালেঞ্জ, মুখ বেঁধে কথা বলার চ্যালেঞ্জ, এরকম যদি কেউ দিতে চাও দিতে পারো। রিকোয়েস্ট ছাড়া আমি ভিডিও করব না। নিজে নিজে একা একা বেহায়ের মতন কেউ ভিডিও করে, চ্যালেঞ্জ করে? ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বেশ ঠান্ডা না লেগেও ঠান্ডা লেগে গেল। আর এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই বাই।